কতবার বুঝতে গেছি প্রাণপণে, ঠিক ততবার হারিয়ে ফেলেছি কুয়াশায়। কি যেন এক ধূসর গোধূলির মতো ভাবনার আকাশ জুড়ে। মস্তিষ্ক বলছে যাক মুছে, আর মন বলছে সেই তো সুচরিতাসু। যদিও বলার মতো কিছুই নেই তার মাঝে। খুব সাধারণ আটপৌরে এক নারী, শ্যামলা। চোখের তারায় আগুনও বোধহয় নেই। হেঁটে যাওয়ায় নেই সুর তাল ছন্দ। তাকিয়ে দেখায় নেই কোনো তেজস্ক্রিয়তা। আলাদা করে কেউ দেখে হয়তো লেখেনি কবিতা, কিংবা মৃগনাভির সুগন্ধ তার কাছে নেই। শাড়ির ভাঁজে যত্ন করে রাখা নখের প্রান্তে, ঠোঁটের হাসিতে কেউ তেমন মুগ্ধ হয়েছে কিনা তাও জানা নেই। গড়পড়তা এক নারী খুব সাধারণ বেঁচে থাকায় প্রতিনিয়ত লড়াই করছে জীবনের সাথে। আর এই লড়াইয়ের পথ ধরেই আমার তাকে দেখা। তার মাঝেই খুঁজে নেয়া নাটোরের বনলতা সেন। তার চোখের অতলেই আমি দেখেছি এক সমুদ্র। হেঁটে যাওয়ায় দেখেছি বিকেলে ভোরের ফুল। শ্যামলা রঙের ছটায় দেখেছি অলকানন্দার জল। তার শাড়ির ভাঁজে পেয়েছি মুঠো মুঠো পলাশ। যা কেউ দেখে না, যা কেউ বোঝে না, সেইটুকু আমি উপলব্ধি করি হৃদয় ছুঁয়ে ছুঁয়ে। বুকের গভীরে রাখা মনের দেয়াল জুড়ে কত বেদনার লিপি আমি পড়েছি বাধ্য ছাত্রের মতো। এই পৃথিবী তাকে বলেছে সামান্যা, আর আমি বন্ধ চোখে দেখেছি অনন্যা। যখন ভিড়ের মাঝে সে একা থাকে দাঁড়িয়ে, কেউ এসে বলে না ছলকে ওঠে বুকের রক্ত, ঠিক তখন অন্য প্রান্তে দাঁড়িয়ে থাকা আমি ভেসে যাই জোয়ারের ভীষণ স্রোতে। তাই আমার কবিতায় সেই তো সুরঞ্জনা, বনলতা কিংবা নীরা, কয়লার কালোই লুকিয়ে থাকা এক হীরা। তুমি তো সেই নারী, আমার রক্ত প্রবাহে বয়ে যাও নদীর মতো। লেখা তুমি আমার রক্ত প্রবাহে বয়ে যাও নদীর মতো। কলমে কৌশিক কোনার, কণ্ঠে আমি তৃপ্তি।